বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই মিক্সার গ্রাইন্ডারের চাটনি জারটি একটি কাস্টমার নিয়ে এসে বললো যে চলছে, তো আওয়াজ হচ্ছে জার থেকে। তো আমি খুলে দেখলাম স্যাপ পুরুষ ও পেছনের যে কাবলিংটি আছে, কাবলিংটি স্লিপ হয়ে গেছে নাটটি। তো আমি আমার কাছে ছিল মাপের বার করে নিয়ে ভালোভাবে সুন্দর করে ফিটিং করে দিলাম। ফিটিং করে চেক করে দেখলাম হাতে করে ঘুরিয়ে যে হ্যাঁ ঠিক হয়ে গেছে, দিয়ে কাস্টমারকে আমি ডেলিভারি দিয়ে দিলাম। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও ভিডিওটিকে শেয়ার করে